এমন ভাবে নিজেকে দোষীটা বানাইছিল দিদিমণির বাপ। এমন ভাবে যদি ভাবিস তাহলে তো তোর দুঃখটা কোনোদিনের লিখেই যাবে। আর তো আমাকে কেউ কোনোদিন বাবা বলে ডাকবে না বাবা মা। আমি একজন অপরাধী পাপী তাপী মানুষ, তবুও আমি এত বড় শাস্তি পেতে চাই না। আমার একটা মেয়ে চলে গেছে, কিন্তু যে মেয়েটা বেঁচে আছে সে অন্তত আমাকে বাবা বলে ডাকুক, এই ভিক্ষে চাইছি আমি। যদি কোনোদিন মনটো থেকে বাপ ডাকটো আসে তাহলে মু তোকে বাপটো বলেই ডাকবো দিদিমণির বাপ। কিন্তু ততদিনের লিখে তোকে তো অপেক্ষাটা করতেই হবে। আমি অপেক্ষা করবো বাবা মা। আমি জানি না আমি বেঁচে থাকতে তোর কোনোদিন মন থেকে আমাকে বাবা বলে ডাকার ইচ্ছে হবে কিনা। তো মৃত্যুর পরেও যদি ডাকিস, মৃত্যুর পরেও যদি মানুষের আকাঙ্ক্ষার কোনো দাম থাকে, তাহলে সেই দাম আমি পাবো। আমি তোকে জোর করব না। তোর যেদিন মনে হবে সেদিন আমাকে বাবা বলে ডাকিস। তবে একটা কথা কি জানিস, যেদিন তুই আমাকে বাবা বলে ডাকতে চাইবি, তুই চাইবি আমি শুনতে পাই, সেদিন হয়তো তোর আর সে উপায় থাকলো না। দাদা, এসব কথা এখন থাক। আপনি আপনি বরং বসুন। দেখুন, যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে। যে চলে গেছে আমরা তো কেউ চেষ্টা করলেও তাকে আর ফিরিয়ে আনতে পারবো না দাদা। তার থেকে আসুন সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের সবাইকে শোক সামলানোর ক্ষমতাটা দেন। আসলে দীপুবাবু, আমাদের নিজেদের খুব অসহায় লাগছে জানেন। এমনভাবে ঘটনাটা ঘটে গেল, মনে হচ্ছে আমরা যেন অন্যের জীবন চুরি করে বেঁচে আছি। বড় বাবু, এখন এই কথাগুলো বলিস না রে। এই কথাগুলো শুনতে এখন কারোর ভালোটা লাগবে। আজ মু বিজ্ঞানী বাবুটোকে একটু কবিতার বলতে বলেছি। মু তো গানটো গাইতে পারিলা, তাই গানটো গাইতে মু পারবো না। আর গানের দিদিমণিও ঘর তেলাই ওর বাপের অসুখের লিখে বাপের ঘরটোতে যেছে। তার লিখে আজ মু তোদিকে সকলকে দিদিমণির গাওয়া গানটো শোনাই পক। কমলিকার গান শুনবো মানে? এই দিদিমণির যখন শরীরটা খারাপ ছিল, একদিন রাত্রেবেলা শুয়ে শুয়ে গানটা গুনগুনাইন ছিল, আর মু তার গানটা রেকর্ড করে লিয়েছিলাম। আজ তোদিকে সকলকে মু সেই গানটাই শোনাবো। যারা আগুতে গানটা শুনেছে তারাও শুনবে, আর যারা কোনোদিনে লিখে গানটা শুনে নাই তারাও শুনবে। উঠছি বাবু, ওখানতে অমন ভাবে দাঁড়ায় না আছিস কিসের লিখে? আয় এখানতে এসে বস। দেখ, তো যদি এমন করিস তাহলে তো কারোর ভালোটা লাগবে।
কিনে ও রাজাবাবুর পাঁচটাতে এসে বস। বিজ্ঞানী বাবু কবিতাটা শোনাই বিকলা। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা সঘন বরষা গগন আধার, হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দেদোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায় এতকাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে, বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনায়েছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছি তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরু ভার, ঘুমে জাগরণে মিশি একাকার, নিশি দিবসে বেদনাবিহীন অষাঢ় বিরাগ মরমে পশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দ্বীপ নেবে নেবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা, মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশীথ বেলা। দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল, দেদোল দোল আয়ের ঝঞ্ঝা পরাণ বধুর, আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দেদোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল, দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দেদোল দোল দেদোল দোল দেদোল দোল। দিদিমণির ভাব, তোকে দিদিমণিকে কিছু বলতে তো চাস? একজন সন্তানহারা শোকার্ত বাবার আর কি বা বলার আছে? সে শুধু একটা কথাই বলতে পারে, আর কখনো যেন কোনো বাবার এমন কষ্ট না হয়। মিষ্টি কুটু মিষ্টি কুটু